হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? পয়লা বৈশাখের সবাইকে শুভেচ্ছা। দেখুন মনি রেসিপি, মনি রান্না করছে এখন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আমরা হাজির হয়েছি। দেখুন, আমরা কালকে মাছ রেখেছিলাম, আমরা 3টি মাছ নিলাম, আমরা পেঁয়াজ নিলাম এবং শুকনা মরিচ নিলাম। আমরা মাছের ভর্তা করব, মাছ ভর্তা। আপনারা বানিয়ে দেখবেন, খেতে খুব টেস্টি। দেখুন, আমরা কালকেই মাছটিকে ভেজে নিয়েছি। আপনারা সবাই মাছ ভাজতে পারেন, বলার কিছু নেই। আমরা দেখুন, পেঁয়াজগুলি আমরা এইভাবে কুচি করে নিয়েছি। আমরা মাছ থেকে কাটাগুলি খুলে নেব। দেখুন, মাছের কাটাগুলি খুলে নেবেন। আমরা অল্প কিন্তু বেশি করব না, আপনাদের দেখানোর জন্য আমরা করছি। দেখুন, আমরা 3 টুকরো মাছ নিয়েছি। আমরা আজকে মাছ ভর্তা করব। এই ভর্তাটা আপনি গরম ভাতের সাথে বা রুটির সাথেও খেতে পারেন। দেখুন, খুব সুস্বাদু হয়। নতুন একটা রেসিপি, আমি দেখিনি কখনো। বলেছে আজকে করবে, তাই আজকে আমরা করছি। দেখুন, মাছগুলিকে এইভাবে আপনারা কাটাগুলি ছাড়িয়ে নেবেন। সবগুলি কাটা আমরা ছাড়িয়ে নেব। কাটাগুলি ছাড়িয়ে প্রথমে আমরা পেঁয়াজগুলি ভালো করে ভেজে নেব, একটু ব্রাউন কালার করে নেব। দেখুন, দেখুন আমাদের পেঁয়াজগুলি হয়ে গিয়েছে, মোটামুটি লাল কালার ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নেব। দেখুন, সাথে আমরা লঙ্কা, শুকনো লঙ্কা আমরা ভেজে নিয়েছি তেলে, আপনারা ভেজে নেবেন। সাথে আমরা বিলিতি ধনিয়াপাতা আমরা নিয়েছি। বিলিতি ধনিয়াপাতা দিয়ে খেতে একটা ভালো একটা টেস্ট আসে এই ভর্তাটা। দেখুন কিভাবে করে। দেখুন, আপনার শুকনা মরিচ এবং বিলিতি ধনিয়াপাতাটা আগে ভালো করে মেখে নেবেন। আমরা পেঁয়াজগুলি হয়ে গিয়েছে। দেখুন, মাছগুলিকে আমরা কিভাবে ছাড়িয়ে নিয়েছি। মাছের কাঁটাগুলি আপনারা ছাড়িয়ে নেবেন। এই দেখুন, এইভাবে ছাড়িয়ে নিয়ে আপনারা করবেন। সে ভর্তাটা অসাধারণ ভর্তা, আপনারা বানিয়ে দেখবেন। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। মাছগুলি আমরা প্রথমে ভেজে নিয়েছিলাম। কাঁচা মাছ দিয়েও করা যায়, তবে একটা গন্ধ থাকে, তাই আমরা আগেই ভেজে নিয়েছি। আর মাছ ভাজাটা আপনাদের দেখালাম না, এইভাবে আপনারা করবেন। দেখুন, দেখুন কালারটা কত সুন্দর। দেখুন, এইভাবে আপনারা মাছ ভর্তা বানাবেন, যে কোনো মাছ দিয়ে করা যায়। এই দেখুন, দেখুন খেতে ভারী মজা গরম ভাতের সাথে। দেখুন, দেখুন এইভাবে আপনারা করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দেখতে থাকবেন মনি রেসিপি। দেখুন ভর্তাটার কি সুন্দর কালার এসেছে। এইভাবে আপনারা ভর্তাটা করবেন। দেখুন, শুকনা মরিচ দিয়ে করবেন। শুকনা মরিচ তেলে তারপর করবেন। দেখুন কালারটা কত সুন্দর এসেছে।